স্যার আপনার কি কি সমস্যা নিয়ে এসেছেন আমাদের কাছে একটু বলুন। আমার সমস্যা হচ্ছে যে আমার মেরুদণ্ড অনেক দিন ধরে প্রায় 8-9 মাস হবে অনেক পেইন করে। গাড়ি চালাতে পারি না বা শুইতে বসতে অনেক কষ্ট হয়ে যায়। ঘুমাতে এরকম সমস্যা, যখন ব্যথাটা ওঠে তখন ঘুমাতে পারি না। আর এই ব্যথাটা অত্যন্ত মাথা পর্যন্ত চলে আসে। তার মানে আপনার প্রবলেমটা হচ্ছে যে আপনার মেরুদণ্ড ব্যথা করে কোমরের পাটটাতে, জি এবং পাশাপাশি পুরো মেরুদণ্ডটাই ব্যথা করে, জি, ঘাড় পর্যন্ত ব্যথা করে। জি আর এই সমস্যাটা হলো 8 মাস ধরে। জি, এই 8 মাসের আগে আপনি ভালো ছিলেন? ভালো ছিলাম। আচ্ছা, এই 8 মাস ধরে আপনি কোনো ধরনের চিকিৎসা করিয়েছেন? না, চিকিৎসা করেনি। অনেকে ডাক্তার বলছিল যে এটা এক্স রে করান বা ভালো কোনো ডক্টর কনসাল্ট করেন। আমি এই ধরনের কোনো ইয়াতে যাইতে পারিনি, কারণ আমি বুঝতে পারতেছিলাম আমি কি করবো। আচ্ছা আচ্ছা, তো আপনি আসলে প্রফেশনালি কি করেন, আপনার প্রফেশনটা কি? আমি জব করি। আচ্ছা, আপনি কি টাইপের জব? সারাদিন বসে থাকেন না কি ধরনের কাজ করেন একটু বলুন। বসে থাকে, কাজটার মধ্যে বসে থাকে। সবসময় বসে থাকেন? বসে থাকে। আর এই জবের আপনি যখন মানে শুরুটা আপনার তখনও জবেই ছিলেন? জি। আর 8 মাস ধরে আপনি জবে আছেন এবং দেখছেন যে লাগাতার আপনার পেইনটা আছে, তো পেইনটা কি বাড়ছে আগে থেকে নাকি বাড়তেছে। বাড়তেছেই? ওকে, আপনি একটু দেখাবেন আমাকে কোন এরিয়াটাতে পেইন হয়, একটু স্যার দেখাবেন আমাকে, একটু দাঁড়িয়ে দেখান স্যার। এই জায়গা থেকে শুরু করে এই পর্যন্ত। স্যার আচ্ছা, আপনার মাথার সামনে এখানে একটু কোথাও পেইন হয়? এই জায়গাটা। ওকে, ব্যাক পেইন হয়? পেইন হয় এদিকে? এটা যায় না এদিকে? পেইন নেই। ওকে, আবার ধরো, আবার ধরো, ডাউন। ওকে, আর স্যার আপনার যে এক্সরে লাম্বার স্পাইন এক্সরে দেখাচ্ছে যে আপনার যে লাম্বার স্পাইনের শেপটা আছে আলহামদুলিল্লাহ সেটা ঠিক আছে, কিন্তু স্পাইনের যে অ্যালাইনমেন্ট, যে লাইনিং যে থাকে, তো লাইনিং এ একটু ফল্ট আছে। ফর এক্সাম্পল দেখাচ্ছে যে আপনার কিন্তু এখানে স্যাক্রাম যে আছে, এই স্যাক্রামটা এন্টিরিয়র মানে সামনের দিকে ঝুঁকে গেছে। হ্যাঁ, এই যে এটার নাম হলো L5 এর এই যে শেপের লাইনিং এখানে শেষ, কিন্তু স্যাক্রামের লাইনিংটা এখান থেকে স্টার্ট হওয়ার কথা। এটা মোটামুটি প্রায় 3 মিলিমিটারের মতো ভিতরে ইন্টারনালি চলে গেছে। ঠিক আছে, মানে আপনার এই এরিয়াটাতে পেইন হচ্ছে, কারণ এখানে অ্যালাইনমেন্টটা ঠিক নেই। এখানে এটা হলো যে গ্রেড 1 মিস অ্যালাইনমেন্ট এটাকে বলে। তো আমরা ইনশাআল্লাহ আপনার এই অ্যালাইনমেন্টটা কমপ্লিট করে ফেলবো, দেন আপনি আপনার পেইন থেকে একদম ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। সামনে দিকে নমস্কার।